আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আবার শুভেচ্ছা আমার এই ভিডিওতে। বন্ধুরা, একটি ভিডিওকে প্রফেশনালভাবে তৈরি করতে গেলে সেই ভিডিওতে থাকা অডিওটিরও বড় একটি ভূমিকা রয়েছে। আপনাকে অবশ্যই অডিওটি ভালোভাবে এডিটিং করতে হবে, সেই অডিও থেকে আপনাকে নয়েজ রিমুভ করতে হবে, তারপরে আপনি ভিডিওটি প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিও থেকে অডিও ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করবেন ক্যামটাসিয়া দিয়ে। তো আপনারা ইজিভাবে ক্যামটাসিয়া দিয়ে আপনাদের ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে পারবেন একদম খুবই সহজে। তো আমি চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম স্ক্রিনে এবং আমি ক্যামটাসিয়া অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো ওপেন করার পরে বন্ধুরা আপনারা আপনাদের ভিডিও ফাইলটা এখানে অ্যাড করে দিবেন। তো আমি আমার ভিডিও ফাইলটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। ফাইলটি অ্যাড করার পর আপনি ট্যাপ করে এটা লেয়ারে নিয়ে চলে আসবেন। তো লেয়ার আনার পর এখন আপনাকে আপনার এই ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে হবে। তো নয়েজ আপনি কিভাবে রিমুভ করবেন বন্ধুরা? নয়েজ রিমুভ করার জন্য জাস্ট আপনি লেয়ার সিলেক্ট করে এখানে আপনি দেখতে পাচ্ছেন মোর নামে একটি অপশন, জাস্ট মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্টস নামে একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। অডিও ইফেক্টসে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে আপনি প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন নয়েজ রিমুভাল, তো এটি আপনার ভিডিও ফাইলের সাথে অ্যাড করে দিতে হবে। তো অ্যাড করার জন্য জাস্ট আপনি নয়েজ রিমুভালের উপর মাউস রেখে আপনি রাইট ক্লিক করবেন, আপনার মাউসের রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু সিলেক্টেড মিডিয়া, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে গেল এবং রাইট সাইডে কিছু ফিচার চলে আসলো। যখনই আমরা এই নয়েজ রিমুভাল অ্যাড করলাম তখনই রাইট সাইডে কিছু ফিচার চলে আসলো। তো এখান থেকে আপনি আপনার কন্টেন্টটি প্লে করবেন, প্লে করে আপনি দেখবেন আপনার সেই অডিও ব্যাকগ্রাউন্ড নয়েজটা এখান থেকে আপনি কাস্টমাইজ করে রিমুভ করতে পারবেন, যেমনটা আপনার ভিডিওর সাথে ম্যাচিং করে। এখান থেকে আপনি এগুলো বাড়িয়ে দিবেন, কমিয়ে দিবেন, দিয়ে দেখবেন। বন্ধুরা, এখানে আপনি আরো কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্যাড ইন এবং ফ্যাড আউট। তো এই অপশনগুলো কিসের জন্য? তো আপনি যদি এই ফ্যাড ইন অ্যাড করে দেন তো দেখতে পাচ্ছেন এটা ডাউন হয়ে গেল, যে অডিওটা এটা ডাউন হয়ে গেল। তো আপনি যদি আপনার ভিডিওতে ফ্যাড ইন অন করে দেন সেক্ষেত্রে আপনি যদি ভিডিওটি প্লে করেন আপনার ভিডিওর যে সাউন্ডটা আছে অডিও সাউন্ডটি, সেই সাউন্ডটি প্রথমে খুবই স্লো হবে এবং আস্তে আস্তে এটা বাড়বে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন ফ্যাড আউট। তো যদি এটি আপনি অ্যাড করে দেন আপনার আপনার আমি এটা অ্যাড করে দিচ্ছি। ফ্যাড আউট অ্যাড করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর শেষের দিকে অডিওটা ডাউন হয়ে গেল। তো আপনার ভিডিওটি যখন শেষ হয়ে যাবে মানে শেষ হওয়া মুহূর্তে আপনার অডিও সাউন্ডটা খুবই স্লো হয়ে যাবে। তো এগুলো আপনি অ্যাড করে দিতে পারেন আপনার ভিডিওতে। সো ভিউয়ার্স, আমি দেখালাম কিভাবে আপনারা ক্যামটাসিয়া দিয়ে আপনাদের ভিডিওর অডিও ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করবেন। তারপর আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।